এখানে এই গরিব বাচ্চা মেয়েটি তার মায়ের সাথে খাবার খাচ্ছিল। তখন হঠাৎ করে এক শয়তান মেয়ে সেটা লক্ষ্য করে আর তাদের খাওয়া নষ্ট করে দেওয়ার জন্য মেয়েটির পা থেকে জুতো খুলে ছুঁড়ে মারে তাদের খাবারের মধ্যে। আর মেয়েটা ওই নোংরা কাজ করে ওখান থেকে পালিয়ে যায়। তখন তার মা বলে, এটা কে করলি, ঠিক করলি না। তারপর বাচ্চা মেয়েটি দুদিন ধরে কিছু খাবার না খাওয়ায় খুব কান্নাকাটি করছিল। তখন মেয়েটি কাঁদতে কাঁদতে তার দিদার কাছে যায়। তখন হঠাৎ করে তার দিদা তার কান্নার আওয়াজ শুনতে পায়। তখন তার দিদা দেখে তার নাতি কান্না করছে আর বলে, কি হয়েছে তোর? তখন মেয়েটি বলে, দিদা আমরা তো গরিব মানুষ, দুদিন ধরে না খেয়ে আছি। আর যখন আমি আমার মায়ের সাথে খেতে বসি তখন হঠাৎ করে একটা শয়তান মেয়ে আমাদের খাওয়া মাটি করে দেয় এই জুতোটা ফেলে। আর ওটা বলে মেয়েটি খুব কান্না করছিল। তখন তার দিদা বলল, কান্না করিস না, আর এই নে কিছু টাকা। সেই টাকাগুলোকে নিয়ে সেই বাচ্চা মেয়েটি একটা দোকানে যায় আর হালকা কিছু পেট ভরার মতো খাবার কিনে খায়।